ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা এখন আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া উলচাপাড়া। এখানে একটা নামকরা ফ্রাইড চিকেন আছে, আমরা খেতে আসছি। ফ্রেন্ডস, আমাদের খাবার চলে আসছে, ফ্রাইড চিকেন, তারপর স্টিক চিকেন, ফ্রেন্ডস ফ্রাই। অ্যাকচুয়ালি চিকেন শর্ট দুইটা ছিল, আমরা নিচ্ছি। আমাদের সাথে থাকুন, দামটা তারপর খাবার কেমন বলতেছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাইও ভালো, খারাপ না, ভালোই। চিকেনও ভালো। লিজন খাচ্ছে স্টিক চিকেন। লিজন কেমন খাবার? অনেক স্বাদ। লিজন মনে হয় ফার্স্ট আসছে। পলাশ চিকেন ফ্রাই খাইতেছে। পলাশ কেমন? এই আরমান, তোমার দিকে আরমান স্টিক। আরমান উল্টা। ফ্রেন্ডস, ফ্রাইড চিকেনের প্রাইস হচ্ছে 50 টাকা করে, আর স্টিক চিকেন হচ্ছে 40 টাকা, আর ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 30 টাকা করে। তো তোমরা কিছু বলবো তো ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভাইকে একটু ভালোবাসা দিবেন যাতে ভিডিওগুলো ভাইরাল হয়। ভাই অনেক ভালো ভিডিও করে। আরমান কই? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।